না না এদিকে ব্যবসা বলে হারাম হয়ে গেল একটা হারাম হয় একটা হইতারে ব্যবসা হলে কি রাখো তোমার হারামি হয় ভাই আমার 2 টাকা জিনিস আমার 2 টাকা দাম কি আমি 10 টাকা পয়সা নেবে না কি রাখাত হারাম হয়ে যাবো কিনা তো কে ভাই ওটা ব্যবসা থাকে না বাইরে মুরগি দিয়ে দাও বাইরে মুরগি দিয়ে দাও ভালো হইতো টাটকা করতো আপনি পাঁচ হইতো দোকানদার ওরা ফিরে দেবে ওটা আমরা দেবনি টাটকাটা দিছি আবার যদি এমন করে বাইরে মুরগি রয়েছে 170